नमो शिवाय नमो नभो ओम नमो शिवाय नमो नभो ओम नमो शिवाय नमो नभो शिवाय सर्वोधिकाय स्तम्भिकाय गौरि नारायणि नमो नमः ॐ शिवाय सर्वोधिकाय स्तम्भिकाय गौरि नारायणि नमो नमः ॐ शिवाय सर्वोधिकाय स्तम्भिकाय गौरि नारायणि नमो नमः गुरु ब्रह्मा विष्णु विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परम ब्रह्म तस्मै श्री गुरवे नमः पिता स्वर्गो पिता धर्मो पिता हे परमन्तप प्रेतोरि प्रतिमा पण्डे प्रियन्ते सर्व देवता তুমি আমার কাছে এসেছো কেঞ্চিতে পূজার তরে কিন্তু তুমি বোধ হয় জানো না আমি সেই ভক্ত রাজা চন্দ্রধর আমি তো তব পদে দিতে পারবো না পূজার অর্থ চন্দ্রধর কথা উচ্চারণ করো না এই শিবের দেওয়া পুষ্প নিয়ে তোমার পদ তলে দিয়ে এই রাজা চন্দ্রধর তোমার মা বলে ডাকবে ফিরে যাও নারী অন্তর্তে করো গমন এই পুষ্প তোমার রাঙা চরণে দিয়ে আমি তোমার মা বলে ডাকতে পারবো না চন্দ্রধর তুমি পুষ্প অঞ্জলি দিলে মোর চরণে তাহলে মর্ত্যের মানব আমি পুষ্পাঞ্জলি দিলে তপরঙ্গ চরণে এই মর্তের মানব সবাই পুজিবে তোমার আমি পারবো না এই মুহূর্তে অন্তর্তে করো গমন আমার শিবের আরাধনা করতে দাও চন্দ্রধর কেন পারবে না পুত্র আমি তো শিবের নন্দিনী
তুমি শিবের কন্যা তাহলে তো সম্পর্কে গুরু ভগ্নী তাই তোমায় আমি অসম্মান করতে পারি না ফিরে যাও মোর মন্দিরে প্রাঙ্গণ হতে বিরক্ত করো না পূজোর সময় চক্রধর বড় আশা করে আসিছি তোমার রাজ মন্দিরে একবার পুষ্পাঞ্জলি দাও আমার চরণে আশীর্বাদ করে ফিরে যাই আপনালা চাই না নারী তোমার আশীর্বাদ ফিরে যাও বিরক্ত করো না বার বার এক কথা উচ্চারণ করো না এই মুহূর্তে বেরিয়ে যাও মোর মন্দিরে প্রাঙ্গণ হতে শিবের পূজোর সময় বিরক্ত করো না নতুবা আমি তোমায় এমন সাজা দেব যা দেখে এই সারা পৃথিবীর মানুষ সবাই আতঙ্কে সে হয়ে উঠবে আমি তোমার আশীর্বাদ করে দিতে চাইবো এই রাজা চন্দ্রধরকে তুমি করবি আশীর্বাদ চাই না তোমার আশীর্বাদ আমার শিবের দেওয়া আশীর্বাদ আছে আমায় তোমার আশীর্বাদ প্রয়োজন নেই ফিরে যাও বিরক্ত করো না আমার শিবের আরাধনা করতে নাও ও নমো শিবায় নমো নমো তাই কি শুনতে পাসনি আমার বাড়ি বেরিয়ে যা বেরিয়ে যা মোর মন্দির প্রাঙ্গণ হতে নতুবা মা তো চন্ডী রাও যে হাতাল হাতালের বাড়ি দিয়ে বিতাড়িত করবাও আমার এই মন্দির প্রাঙ্গণ হতে তুমি আমার পূজা না দিলে তোমার এই মন্দির ছেড়ে এক পাও যাব না তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি আমার মন্দিরে এসে তুমি আমায় বলছো আমার চরণে পুষ্প না দিলে তাহলে এই মন্দির ছেড়ে এক পাও যাবি না পুজোর তোমার একান্ত প্রয়োজন আমি পুজো দেব বলে রাজি হয়ে গেলাম রাজি দাও না বাবা দাও না বাবা আমি তোমার আশীর্বাদ করি আমি তো তোমার কাছে আশীর্বাদ চাই দেখছো না পুজো দেওয়ার জন্য পুজোর ডালি সাজিয়ে রেখেছি এ শুধু রক্ত জবা এই রক্ত জবা নিয়ে যাও আর তুমি আমায় আশীর্বাদ করে ফিরে যাও দাও না চন্দ্রধর তুমি আমি বুঝতে পেরেছি আমি পুষ্পাঞ্জলি দিলে তব রঙা চরণে তাহলে এই মর্তের মানব সবাই পুজবে তোমারে আমি সেই জন্য তো রাজি হয়ে গেছি আমি তোমায় পুজো দেব দাও বাবা দাও না আরে তুমি কি বলো তো তুমি শুধু বলছো দাও দাও বাবা পুজো দাও আমি তোমায় আশীর্বাদ করে ফিরে যাই আরে আমি কি তোমায় পুজো দেব না বলেছি কোন রূপে পুজো দেবে তো সেই দেবী রূপে আমার সম্মুখে দাঁড়াও আর আমি তোমার চরণে দিই রক্ত জবা চন্দ্রধর আমি তোমার সম্মুখে দেবী রূপে বসলাম দাও বাবা আমার চরণে জবা দাও আগে দেখাও তোমার দেবী রূপ তোমার দেবী রূপে সন্তুষ্ট হয়ে আমি আমি তোমার চরণে সত্য সত্য দেব রক্ত জবা আরে দেখাও দেখাও তোমার তোমার দেবী রূপ এইবার এইবার আমি তোমার চরণে দেব রক্ত চাবা তবে তবে আমি তোমার চরণে এমন রক্ত চাবা দেব যা দেখে এই সারা পৃথিবীর মানুষ সবাই সবাই আতঙ্কে শহরে উঠবে এই নাও তোমার চক্র পুজো আর তুমি আমায় আশীর্বাদ করে ফিরে যাও এই নাও এই নাও এই নাও এই নাও পূজা
যত প্রজাগণ সবার হাতে তুলে দেব এই মা তচন্ডীদা হাতাল যদি তোর কোনদিন পায়ে সারে পাও এই হাতালের বাড়ি দিয়ে তোর এই সর্প করিবে আমার প্যানের গে
ভাল লাগে তো চলে যাও চাদর পুষ্পদানে চাদর পুষ্পদানে কি চাদর মহাগান মন্ত্র হরে না করে নিয়ে এসো কোন দেশে যাব রে তো এবারে এন্ট্রি কর না পারিজাত রূপ করিয়া ধারণ চলে যাও চাদর পুষ্পদান দেশ কি না তো তাহলে আমি এখন আসি রে না তো এসে দিদি राजा खूब सुंदर और ये तो भालोबासा मीठी नजरासा मन हार किछु बोलबो ओ राजा की कोरी तुम्हारे आमी भूलबो অপূর্ব তোমার নৃত্যর গীত আগে তো বলো কি বা নাম তব কাহারে নন্দিনে তুমি আমার উদ্যানে করছো নৃত্য গীত শুনবে রাজা বলো ইন্দ্রকন্যা নাম মোর পারি মাছরি পাই নাই মনের মত স্বামী পাও নাই মনের মত স্বামী তাই তোমাকে করিব
স্বামী তো বড় কি বললে কি বললে সুন্দরী কি বললে তুমি তুমি আমাকে করে স্বামী তো বড় তাহলে তাহলে কেন কেন অদূরে দাঁড়িয়ে আমি না আমি তোমার নাচে গানে মুগ্ধ হয়ে গেছি আর দূরে থেকো না আমি তোমায় রানী করতে চাই আমার বুকে এসো আমায় তুমি ধরা দাও সুন্দরী আমি আমি তোমায় রানী করতে চাই আমায় সুন্দরী আমারই কাছে আছে মাতা চণ্ডীদা মোহ জ্ঞান মন্ত্র ওই মোহ জ্ঞান মন্ত্র আমার বর্ণ কুহারে শোনালে কে দেব জানো রাজা তুমি আমায় কে দেবে চিরদিনের মতন দেব প্রেমালিঙ্গন তুমি তুমি আমায় চিরদিনের মতো দেবে প্রেমালিঙ্গন কথা দিলাম কিন্তু আমি তো কথা রাখতে পারবো না মহজ্ঞান মন্ত্র আমি তোমার কর্ণ কোহরে শোনাতে পারবো না না রাজা অন্য কিছু চাই না শুধু চাই মহজ্ঞান না আমি মহজ্ঞান মন্ত্র দিতে পারবো না মহজ্ঞান শোনাও না সুন্দরী অভিমান করে তুমি চলে যেতে পারো না মহজ্ঞান মন্ত্র ছাড়া তুমি আমার কাছে যাওয়া চাইবে আমি আমি তোমায় সবকিছু দিয়ে আরে সুন্দরী তুমি তুমি কি চাইছো আমাকে চিনতে পারছো না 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 আমি আমি তোমায় চিনতে পারিনি আমি হলাম সেই ইন্দ্রির কন্যা পারিজাত তুমি ইন্দ্রের কন্যা পরিজাত তুমি তুমি কি চাও বলো সুন্দরী তুমি কি চাও তুমি কি আমার নৃত্য গীত করে শোনাতে চাও আমার মন সন্তুষ্ট করতে চাও তুমি আমার কাছে পুরস্কার পেতে চাও বলো কি চাই রাজা তাকে দেখো না মনের মতো মালা গেঁথেছি না আজ মনের মতো নাগর পেলে বরমাল্যটি গলায় দিয়ে আমি যে স্বামীত্ব বরণ করতে চাই এই সুন্দরী কি বলছো মনের মতো নাগর পেলে ওই মালা আমার গলে পরিয়ে দাও আমি কি তোমার মনের মতো নাগর নয় কে বলেছে না তাই তো আমি এসেছি চুটতে চুটতে তোমারই কাছে গো আজ আমি তোমার কি বলতে চাই চাইন বলো না কি বলতে চাও ওগো রাজা বলো আহা নন্দী তুমি আসবে বলে আমি আসবো বলে রাজা ভালোবাসবে বলে তুমি আসবে বলে ভালোবাসবে বলে বাহ আমি বিলম্ব করছি কেন আমি আপন করতে চাই দাও মালা গলে
তুমি আসবে বলো ভালোবাসবে তুমি আসবে বলো ভালোবাসবে বলো অপূর্ব তোমার নিত্যগীত, তোমার নিত্যগীতে আমি সন্তুষ্ট হয়ে গেছি। এখন তুমি আমার কাছে যা চাইবে আমি আমি তোমায় সব কিছু দিয়ে দেব। তুমি যা বলবে আমি রাজি, আমি তোমার সম্মুখে কথা দিচ্ছি, সুন্দরী কথা দিলাম। আমি তোমার কাছে কি বা চাই জানো? বলো না বলো। লোক মুখে শুনে আছি সাদরে চম্পক নগরে শোনা যায় সর্পের হাহাকার। তাই বলছি ওগো রাজা, শিবের দেহা মহাজ্ঞের মন্ত্র রয়েছে তোমার কাছে, ওই মহাজ্ঞের মন্ত্র আমার কন্যা কর্ণে সুমন করো। আমি তোমার সারা জীবনের মধ্যে তুমি প্রেম আলিঙ্গ। শিবের দেহা মহাজ্ঞান মন্ত্র তুমি চাও? হ্যাঁ রাজা। কিন্তু কিন্তু তুমি মহাজ্ঞান মন্ত্র নিয়ে কি করবে? ওগো রাজা, আমি তো দ্বিতীয় রানী হতে চলেছি বলে না, যদি কোনো ঈশ্বরে চম্পকনগরের মাঝে কোনো বিপদ আপদ হয় বলো না, আমি তো উদ্ধার হইতে পারবো বলো না রাজা। আমি কি আমি কি উদ্ধার হতে পারবো না? না না না, মহাজ্ঞের মন্ত্র আমি তোমার কর্ণ করে শোনাতে পারবো না। আমি আমি কথা দিয়ে কথা রাখতে পারলাম না রাজা। ছি রাজা ছি, তুমি না রাজা, তুমি রাজ বিচার করো। আজ রমণীকে রমণী বলে মেনে নিতে পারলি না, বেশ রাজা বেশ, যেহেতু আমরা তোমার মহাজ্ঞান মন্ত্র ওগো রাজা, আমি ফিরে যাচ্ছি রাজা। শুনে যাও শুনে যাও সুন্দরী, তুমি চলে যেতে পারো না, মনে করে চলে যেতে পারো না। এখন মহাজ্ঞের মন্ত্র কেন আমার কাছে যাও চাইবে? আমি তোমার সব কিছু দিয়ে দেব, তুমি অভিমান করে চলে যেতে। শোনাও রাজা, অন্য কিছু চাই না, শুধু চাই মহাজ্ঞান মন্ত্র। হ্যাঁ রাজা। তুমি তুমি চেয়েছিলে মহাজ্ঞান মন্ত্র আমার কাছে? হ্যাঁ রাজা। তো আর কেন বিলম্ব করছো, আর দূরে থেকো না, এখন মহাজ্ঞান মন্ত্র কেন? তুমি তুমি আমার কাছে যা চাইবে আমি আমি তোমার সব কিছু দিয়ে দেবো সুন্দরী, তুমি অভিমান করো না, এসো আমার কাছে, আমি এখন শোনাতে চাই। অন্য কিছু চাই না, শুধু চাই মহাজ্ঞান মন্ত্র, শুধুমাত্র মহাজ্ঞান মন্ত্র। শোনাও আমার করুণ উপহার। এসো এসো কাছে, আরো কাছে এসো, আরো কাছে এসো, এসো কাছে, শোনো মহাজ্ঞান মন্ত্র। আমি তোর বোন বলে দেখিছি না কিছু না, আর আমি তোর দাদা। এই দাদার সামনে তোর নর্তকী বেশ ধরতে একটু লজ্জা করলো না, এছাড়া আর কোনো উপায় ছিল না দাদা। ছি ছি ছি, কি উপায় ছিল না? তোর একটি পুষ্পের দরকার, তুই তো আমায় বলতে পারতিস যে দাদা আমি তোর অনুরোধ করেছি একটি পুষ্প দিয়ে তুই আমার মা বলে রাখ, কিন্তু তুই এই নর্তকী বেশ আমার সম্মুখ সম্মুখে ধারণ করলি, করে কানে এই মায়াবী নিরূপ তো ধারণ করতে একটু লজ্জা করলো না। আমি এই মুহূর্তে তোর চুলের মুঠি ধরে নিয়ে এই মাটিতে আমি তোর পুঁথে দেবো রে কানে, এই মাটির মধ্যে আমি তোর পুঁথে দেব। হস্তে পুচি আছে দেব ছিল পানি, সে হস্তে নাহি পুচিব ওই চাঙ্গামুড়ি কানে। তোমার সম্মুখে প্রতিজ্ঞা করলাম, তোমার হাত হতে নেব পূজা, তোমার হাত হতে
সঙ্গে করে আমার জীবন থাকতে আমি কোনো দিনের জন্য একটি পুষ্প নিয়ে তোর পদতলে দিয়ে আমি তোর কোনো দিনের জন্য মা বলে ডাকবো না। সেদিনে প্রতিজ্ঞায় আশায় থাকলাম তোমার সম্মুখে, শুধু তার নয় রে কানে, এরপর আমি যদি তোর কোনোদিনের জন্য পাই আমার সম্মুখ সমরে এবং আমার এই প্রাসাদের চারিপাশে যদি তোর কোনোদিনের জন্য দেখতে পাই তাহলে আমি তোর কি করবো জানিস রে কানে? এই মুহূর্তে তোর ওই চুলের মুঠি ধরে নিয়ে আমার ওই প্রাসাদের গায়ে আমি আমি তোকে আছড়ে মারব রে। আমার দাদা আমাকে মারতে পারে না, দাদা শুধু মুখের কথা বলছে না রে কারিনা, এইবার দেখ তোর এই দাদা তোকে কি করতে পারে। এইবার এইবার তোর আমি গলা টিপে তোর জীবনের মতো শেষ করে দেবো রে কারি, তোর জীবনের মতো আমি শেষ করে দেবো। আমি কি করলাম কি করলাম? আজ আমি আজ আমি ভুলের বসাতে শিব শম্ভুর দেয়া মোহজ্ঞান মন্ত্র হারিয়ে ফেললাম। হে শিব শম্ভু, আমি বড় ভুল করেছি, আমায় আমায় তুমি ক্ষমা করে দিও, আমায় তুমি ক্ষমা করে দিও। তুমি দংশন করে ফিরে এসো আমার নিকটে, তারপর আমি তোমার সবকিছু বলে দেবো। কোন বেশি যাবো রে নাতো? কেন দিদি, তুমি এখন সর্প রূপ ধারণ করে চলে যাবো বর্জুয়ার মাঠে। এসছো কি নাতো? তোর কথা মতো আমি এই সর্প রূপ করিলাম ধরো। ঠিক কথা বলেছো, কবাডি খেলা হবে। এ ভাই, ও কবাডি খেলা করবো না। কেন? ওই খেলা করতে গিয়ে আমার ডান পা লেগে গেছে, ও খেলাটা বাদ দিয়ে। আরে বাবা, ডান পা বাদ দিয়ে ধরবো? হ্যাঁ, খেলা হবে, খেলা হবে। আরে হোক হোক, ছড়ি কাট। এই ভালো করে খেলবি। আরে বাবা, আমরা জানি না, ঠিক আছে যাক। ভাই রে, ও তোরা ওদিকে তিনজন ডাক, আর আমরা ওদিকে তিনজন আছি, ঠিক আছে? এস, ডাক নিয়ে যাবে কি আগে? আগে তুমি এস, ঠিক আছে? মাস্টারমশাই, একটু হুইসেলটা মারুন তো। হুইসেল মারতে হবে? হ্যাঁ, লাফালাফির খেলা। আচ্ছা এসো। বলে ডিশ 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 এই ডিশ কেন? আর আমি ডিগি বলেছি, ডিগ এস খালা বল দাও, খালা বলো। আরে আমি যে কোনো ডাক ডাক নিয়ে এসো। কি কি রে, আমি ডাক নিয়ে যাবো তো। কবাডি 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 কবাড
এটা কি হলো মনে করলি আমি খেলা খেলা চিনিস এটা কি খেলা হলো ভালো খেলা হলো পুরানো খেলা আমার চিনিস তুই আমার কে জিতেছে কেন আমি পয় নিয়ে এলাম না ওকে কে জিতেছে কি রে আচ্ছা ঠিক আছে আমি ডাক নিয়ে যাচ্ছি হ্যাঁ চলে আয় চলে আয় দেখি রেডি না কবাডি বর্দা জিতে গেছে আজকে আজকে বর্দা জিতে গেছে আজকে বর্দা জিতে গেছে তোমার দ্বারা হবে না কোনো কাজ শরীর খারাপ জানি আমি জানি না না জিতেছি আমি দু পয়সা বর্দা নিয়েছি তুমি জিতে গেছো সিদ্ধান্ত চূড়ান্ত দাঁড়া দাঁড়া আবার তোর হারাবো দাঁড়া আজকে তোর হারাবো তুই বাড়ি গেছিস আমি একবার হেরে গেছি দেখে দেখে ধরবো ওই চালাক করছি ওই জন্য ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাঁড়া আয় ঘোর হ্যাঁ দাঁড়া ঘোর ঘোর দাঁড়া আর ঘুরতে হবে ঠিক আছে হয়েছে ওরে দুয়া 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 কি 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 ভাই আমি ধরতে পারি না আরে লুকো চুরি খেলতে এসে খেলতে পারে না আমি খেলতে যাই না আমি খেলতে যাই না সবে তো শুরু ও না না ধরতে পারে না ধ্বংস করে পালিয়ে গেল।